আসসালামু আলাইকুম ভাই সব, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা দেখাম আপনার ট্র্যাক্টরটা ভালো মাড়ি হয়ে গেছে। তো মাড়ি থেকে ট্র্যাক্টর আরেকটা ট্র্যাক্টর দিয়ে ট্র্যাক্টরটা উঠাই দিন। সবাই লাস্টের লগে দেখেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আগে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সবাই দেখতে পারেন। থ্যাংক ইউ। তুমি পূর্ণিমার চাঁদ,